এখন ভালো একটা অফার আছে, সেটা হচ্ছে আমরা সর্বোচ্চ 25% ডিসকাউন্ট দিচ্ছি। ও আপনি যেটা বলছিলেন যে পাগলামি কিছু থাকবে কিনা, হ্যাঁ, সেই পাগলা অফার বা পাগলা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র 47,990 টাকা। 47,990 মানে টাকা আপনি হায়ার ইনভার্টার এসি। ইনভার্টার এখানে আমরা 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। 10,000 টাকা ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট। ডিসকাউন্ট এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 48,900 48,900 টাকা রাখবো। এটা ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ ফ্রি থাকবে। সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে। থাকবে, হ্যাঁ, চার্জ ফ্রি থাকবে। আর শার্পের যদি কেউ এসি চায়, শার্পের দেড়টন ইনভার্টার মেড ইন থাইল্যান্ডের জেটেক ইনভার্টার করে। এছাড়া আমাদের সহজ কিস্তি ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা। মানে আপনি চাইলে কোনো ধরনের জামিনদার ছাড়াই হুম হুম। আমাদের কাছ থেকে কিস্তিতে পণ্য নিতে পারবেন। এই জন্য কিন্তু আপনার কোনো গ্যারান্টার লাগবে না, আচ্ছা আচ্ছা। এবং সেটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই সহজ কিস্তি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন জি, আছেন? ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মানুষ খালি কমেন্ট করতেছে হোলসেল ইলেকট্রনিক্স এর ভিডিও দেন। ওকে, মানে থ্যাংক ইউ। আপনার ভিডিও মানে মানুষ একটু কম প্রাইসে আচ্ছা জিনিসপত্র আচ্ছা, পায়। এবং একসঙ্গে ভালো কোয়ালিটি। ভালো কোয়ালিটি তো অবশ্যই। রাইট, শুধু প্রাইস যেহেতু প্রাইস কম হওয়াটাই কিন্তু মূল বিবেচ্য বিষয় না। আচ্ছা তার আচ্ছা। সঙ্গে সার্ভিস, বেস্ট কোয়ালিটি, গুড ব্র্যান্ড সবকিছু মিক্স থাকতে হবে আর কি। জি জি। তো সেই টানে আবার চলে আসছি। আজকে আমরা কি ভিডিও করব? শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি জি। আপনাকে এবং আপনার চ্যানেলে যারা ভিউয়ার্স আছে তাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং অভিনন্দন। আচ্ছা, আমরা মূলত আজকে এয়ার কন্ডিশন নিয়ে কথা বলবো। আর এয়ার ওকে। কন্ডিশন, গরমের যে তাপমাত্রা, এটা কিন্তু এখনো অনেক বেশি। রাইট। সো আগামী কয়েক মাস কিন্তু প্রচুর গরম থাকবে। আচ্ছা। তো সেই অনুযায়ী আমাদের কিন্তু এখন ভালো একটা অফার আছে, সেটা হচ্ছে আমরা সর্বোচ্চ 25% ডিসকাউন্ট দিচ্ছি। সর্বোচ্চ 25% হ্যাঁ, ডিসকাউন্ট। রাইট, 25% ডিসকাউন্ট আচ্ছা। দিচ্ছি, এবং সেটা কিন্তু ডাইকিন, জাপানিজ ব্র্যান্ড। জাপানিজ ডাইকিনের ব্র্যান্ড। নন আচ্ছা। ইনভার্টার এসিতে আমরা সেই 25% ডিসকাউন্ট দিচ্ছি, ফ্ল্যাট ডিসকাউন্ট। ওকে, এই মুহূর্তে কোন কোন ব্র্যান্ডগুলো আছে अवेलेबल? এই মুহূর্তে আমাদের কাছে জাপানিজ ব্র্যান্ড ডাইকিন আছে, শার্প আছে, এছাড়া আপনার হায়ার, আচ্ছা আচ্ছা। গ্রি, গ্রি। মিডিয়া। ওকে। আমরা বিস্তারিত ভিডিওতে যাব, তার আগে আপনি অ্যাড্রেসটা বলে দিবেন। জি, এটা হচ্ছে আপনার আদাবর থানার ঠিক পাশেই, এটাকে বলা হয় রিং রোড, ওকে। শ্যামলী রিং রোড। আর এটা অপোজিটে আপনার ব্যাংক এশিয়া আছে। এই তো। আচ্ছা ভাই, গত ভিডিওতে একটু পাগলামি করছিলেন এক সপ্তাহের হ্যাঁ, জন্য। ওইটা একটু আজকে কি পাগলামি হবে? ছিল আজকে। গত ভিডিওর যে পাগলামিটা ছিল অলমোস্ট কাছাকাছি পাগলামি হবে। অলমোস্ট কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তার মানে আজকেও পাগলা অফার থাকবে ভিডিওতে। হ্যাঁ। তাহলে প্রথমে কোন ব্র্যান্ড দেখা শুরু করব? হায়ার। হায়ার। ওকে। সো আমরা শুরুতে হায়ারের এসি নিয়ে কথা বলবো। তো এখানে আমাদের হায়ারের অনেকগুলো মডেল আছে, তবে যেহেতু আমরা এক টনটা আগে দেখাতে চাই, আচ্ছা আমার মনে হয় আচ্ছা। যে আমাদের পাশে ডিসপ্লে আছে, আমরা সেখানে যেতে পারি। জি। এখানে আমাদের এক টন এসি আছে, আমাদের ইনভার্টার আছে। একটন ইনভার্টার। ইনভার্টার যেটাকে বলা হয় আপনার ক্লিন কুল। আচ্ছা আচ্ছা। খুবই চমৎকার ডিজাইন, এবং এটা এত চমৎকার ডিজাইন করেছে যা দেখলেই আসলে মনটা জুড়িয়ে যায়। চমৎকার লাগছে তো এখানে দেখেন আপনি ট্রিপল ইনভার্টার পাচ্ছেন, আপনি হাইপার পিসিবি পাচ্ছেন, 3D এয়ারফ্লো পাচ্ছেন, ইকো ওকে। মোড পাচ্ছেন। তো এরকম অনেক ধরনের আপনার অপশনস এখানে আছে, ফিচার্স এখানে আছে। আচ্ছা আচ্ছা। আর পাশাপাশি R32 গ্যাস এবং পরিবেশ 10 বান্ধব। বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং ফ্রি ইনস্টলেশনস। ওকে, ফ্রি। ফ্রি ইনস্টলেশনস ইন বাংলাদেশের যে কোনো জায়গায় বিনামূল্যে আমরা এটা ফিটিংসটা ফ্রি করে দিব, ফিটিং চার্জ দিতে হবে না। এবং ওকে। প্রতিটা এসির সঙ্গে কিন্তু 10 ফিট যে কভার পাইপ সেটা আচ্ছা থাকবে। আচ্ছা আচ্ছা। তো এটা প্রাইস হচ্ছে 55,990 টাকা। আমরা এখানে আপনি যেটা বলছিলেন যে পাগলামি কিছু থাকবে কিনা, হ্যাঁ। সেই পাগলা অফার বা পাগলা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র 47,990 টাকা। 47,990 মানে টাকা আপনি হায়ার ইনভার্টার এসি। ইনভার্টার এক টন মানে 8,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন। চমৎকার ডিসকাউন্ট। 8,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আপনি মাত্র 47,990 পেয়ে যাচ্ছেন। ওকে। আর একটা নন ইনভার্টার আছে, কেউ যদি নন ইনভার্টার চায় সেটা আমাদের কাছে আছে, সেটার দাম পড়বে মাত্র 38,900। মানে 38,000 টাকায় পাচ্ছি হায়ার এসি। 38,900 টাকায় 900। পাচ্ছেন হায়ারের একটা নন ইনভার্টার এসি, যেটা আচ্ছা আমাদের আচ্ছা। মার্কেটে সর্বনিম্ন। অনেক জায়গায় বলবে যে আপনি আরো কমে পাবেন, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আপনার ফিটিং চার্জ থাকতেছে না, রাইট। তার জন্য আপনাকে আলাদা পেমেন্ট করতে হচ্ছে। পেমেন্ট করতে হচ্ছে। ডেলিভারি চার্জ থাকতেছে না, সেই জন্য আপনাকে আলাদা পে করতে হচ্ছে। মানে সবকিছু মিলিয়ে মিলিয়ে ঝুলিয়ে 40-41 সবকিছু পড়ে মিলে যায়। 40-এর উপরে পড়ে যাবে। জি। বাট আমাদের এখানে আসলে ওই ধরনের যে ভাওতাবাজি ওটা আমরা করি না, আমরা একদম ফ্ল্যাট এবং ক্লিন, ওকে। আমরা ক্লিন থাকি আর। আচ্ছা আচ্ছা। সো আমরা এখন চলে আসবো হচ্ছে এটার যে আপনার দেড় টন হুম। ক্লিন কুল। ক্লিন কোন দেড় দেখতে টন, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটার সেম ফিচার্স। সো ফিচার্স নিয়ে আমরা কথা না বলি, প্রাইসটা আচ্ছা বলে দিই। জি। 72,490 টাকা প্রাইস। এখানে আমরা 10,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। 10,000 টাকা ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট। ডিসকাউন্ট মাত্র 62,490 টাকা পেয়ে যাবে
এবং একই সঙ্গে আপনার ফিটিং চার্জ, ডেলিভারি চার্জ, 10 ফিট পাইপ এটা ফ্রি থাকবে। ফ্রি থাকবে, আচ্ছা আচ্ছা, চমৎকার। আর এরপরে ভাইয়া তার উপরে আপনার আছে দেখতো নন ইনভার্টার, নন সবার ইনভার্টার, উপরে, সবার উপরে, হ্যাঁ, টার্বোকুল। আচ্ছা এটার প্রাইস আছে 59,990। এখানে আমরা 11,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব। ওকে। তো 11,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে আমরা এটা দাম রাখবো হচ্ছে আপনার মাত্র 48,990 টাকা। মাত্র 48,990 টাকার 1.5 টনের এসি পাচ্ছেন, তাও মানে আবার প্রায় হায়ারের মতো আপনি ব্র্যান্ডের। প্রায় আপনি 23% ডিসকাউন্ট পাচ্ছেন। 23% হায়ার, মানে বিশাল, এটা কিন্তু আনবিলিভেবল। এবং আনফিলিভেবল, বর্তমান আচ্ছা বাজারে সাধারণত এই প্রাইসে এটা আসলে খুবই অস্বাভাবিক। আচ্ছা। আর এট দ্য সেম টাইম আমরা এখন দিব হচ্ছে আপনাকে 2 টনের যে এসি আছে আমাদের কাছে, হুম হুম। 2 টনের টার্বোকুল, সেখানে আমরা আপনার এটা সেম ফিচার্স, প্রাইস 74,990 টাকা। এখানেও আমরা 11,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখবো, আচ্ছা আচ্ছা, মাত্র 63,990 টাকায় আমরা দিব এটা। চমৎকার প্রাইস। এখানে 11,000 থাকবে। আচ্ছা, এরপর তারপরে হচ্ছে আমাদের ক্লিন কুলে 2 টনের এসি আছে ইনভার্টার, হুম হুম। এই যে 2 টন, যাদের 2 টন প্রয়োজন, এটা প্রাইস হচ্ছে 88,490 টাকা। ওকে, এখানে আমরা 12,000 টাকা ডিসকাউন্ট রাখবো, আচ্ছা 12,000 টাকা ডিসকাউন্ট রাখবো, মানে 76,490 টাকা আমরা দিব। 76,490 টাকা। রাইট, 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে Okay. এখানে। হ্যাঁ, তো এছাড়া আমাদের কাছে হায়ারে আর কিছু কালেকশন আছে, যে অনেকে একটু চায় যে সাধারণত যে একটু মানে মানে জাম কিল বা ব্যাকটেরিয়া ভাইরাস এইগুলো আপনার যে ক্লিন করে কিনা বা কিল করে কিনা, এই ধরনের কিছু এসি দেখতে চায় আর কি। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের এসি আমাদের কাছে আছে, বিখ্যাত ব্র্যান্ড হায়ারের, আপনার যেটা ইউভি কুল বলা হয়, এটা ইউভি কোড, এটা প্রিমিয়াম সিরিজ। প্রিমিয়াম সিরিজ, আচ্ছা এখানে আচ্ছা। কিন্তু আপনার যে ব্যাকটেরিয়া ভাইরাস, রুমের জীবাণু যেটা, হুম হুম। সেই জীবাণুগুলো কিল করবে আপনার। তো এটা Okay. প্রাইস হচ্ছে আপনার 75,990 টাকা। এখানে আমরা 11,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, আচ্ছা, আপনার 64,990 টাকায় 64,990 পেয়ে টাকা যাবেন পেয়ে আমাদের যাবেন। কাছ থেকে। ওকে, 1.5 টন এটা ভাইয়া। দেখুন, হ্যাঁ। ওকে, এরপরে তারপরে আসবে হচ্ছে এন্টিরাস্ট কুল। ইন্টারেস্ট কুল, এন্টিরাস্ট কুল এটা আপনার হেভি ডিউরেবিলিটি, আচ্ছা। খুবই হেভি ডিউরেবিলিটি। তো এটা প্রাইস এটা হচ্ছে যে সাধারণত কোনো শোরুমে দেখা যায় না, দেখা যায় না, এটা খুব রেয়ার, খুবই রেয়ার। এটা খুবই রেয়ার। এটা সাধারণত আপনার এটা হায়ারের খুব একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, আচ্ছা আচ্ছা, খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, সাধারণত এটা আপনি কোথাও পাবেন না। আমি দেখি নাই, আপনার এখানে ছাড়া। ডিজাইনটা দেখেন, ভেরি চমৎকার লুকসটা ডিজাইন। দেখেন আপনি, বডিটা দেখেন আপনি, একদম গ্লোসি গ্লোসি আচ্ছা, আচ্ছা। গ্লোসি মডেল, যেটা যেরকম গ্লোসি না, হ্যাঁ, এটা ম্যাট ফিনিশিং আর হচ্ছে গ্লোসি। গ্লোসি, গ্লোসিটা কিন্তু Okay. ডিমান্ড থেকে বেশি আর কি। ওকে, তো এটা প্রাইস হচ্ছে 72,490 টাকা। এটা আমরা রাখবো হচ্ছে 65,900 টাকা 65,900 টাকা, চমৎকার। এন্ট্রান্স কোড। হ্যাঁ, ওকে, আর এছাড়া ওয়াইফাই কুল আছে, যারা স্মার্ট এসি চায়, 2 টনের হায়ার স্মার্ট এসি, এটা এটা প্রাইস হচ্ছে আপনার 89,990 টাকা। হুম, তো এটা এখন প্রাইস বেড়েছে, এটা এখন 90,900 টাকায় চলে আসছে প্রাইসটা, আচ্ছা, আমরা আচ্ছা। এখন কারেকশন করা হয়নি। তো এটা আমরা স্পেশাল অফার আমরা এখানে ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার 10,000 টাকা ডিসকাউন্ট দেবো এখানে। ওকে, এখানে আমরা 80,990 টাকা রাখবো। 80,990 টাকা। ওকে, Okay. চমৎকার। তো এই হচ্ছে আমাদের হায়ারের কালেকশন গুলো আছে এখানে। হুম হুম। আর এর বাইরে আমাদের কাছে গ্রি আছে, গ্রি, বিশ্বখ্যাত ব্র্যান্ড গ্রি। যেমন এটা আপনার হচ্ছে আমাদের কাছে নন ইনভার্টার আছে, ইনভার্টার দুইটা ক্যাপাসিটি টাইপের আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এই মুহূর্তে যেটা আমরা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ওয়াইফাই ইনভার্টার, ওয়াইফাই ইনভার্টার, স্মার্ট এসি, ওকে। গ্রি ব্র্যান্ডের, ঠিক আছে, স্মার্ট এসি। তো এটা আপনার হচ্ছে প্রাইস 58,400 টাকা হুম হুম। রেগুলার প্রাইস। ডিসকাউন্ট দিয়ে কত আসছে ভাই তাহলে? সো এখানে আমরা যেটা করব, আমরা স্পেশাল অফার রাখবো এখানে, স্পেশাল অফার আমরা রাখবো হচ্ছে মাত্র এটা 51,900 টাকা। 51,900 টাকা, ওকে। স্পেশাল অফার আমরা রাখবো 51,900 টাকা। আবার এটা দেড়টন আমাদের কাছে আছে, দেড়টন, যেটার প্রাইস হচ্ছে আপনার 78,900 টাকা প্রাইস, সেটা আমরা 78,900 টাকা। স্পেশাল অফার রাখবো মাত্র 73,900, ওকে, স্পেশাল অফার রাখবো। আর এটার আবার 2 টনও আমাদের কাছে আছে, যেটা দাম হচ্ছে আপনার 93,280 টাকা প্রাইস, সেটা আমরা রাখবো হচ্ছে মাত্র 85,900 টাকা। ওকে, চমৎকার। গ্রি, আবার গ্রি আপনার দেখেন আরেকটা মডেল দেখেন, এই একটা মডেল দেখেন গ্রি। এটা কি নন ইনভার্টার ভাই? হ্যাঁ, এটা নন ইনভার্টার মডেল, এটা হচ্ছে 12FA। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার ডিজাইনটা কিন্তু খুব এলিগেন্ট ডিজাইন, খুব স্টাইলিশ ডিজাইনটা, খুব স্টাইলিশ এলিগেন্ট, ঠিক আছে, ওকে। একদম মানে আপনার হচ্ছে ম্যাট না, এটা গ্লোসি গ্লোসি, গ্লোসি, হ্যাঁ গ্লোসি। এটা যেরকম ম্যাট না, হুম হুম, বাট এটা হচ্ছে গ্লোসি। গ্লোসি, আর আচ্ছা আচ্ছা। মানে লুকসটা খুব দুর্দান্ত লুকস। এটা নিউ মডেল, 12FA বলা হয় এটাকে, মডেলটাকে। সো এটা প্রাইস হচ্ছে 52,000 টাকা প্রাইস।
হুম। রেগুলার প্রাইস 52,000 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 48,900 48,900 টাকা। রাখবো এটা। ওকে। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো 48,900 গ্রে এসিটা। ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ ফ্রি থাকবে। সম্পূর্ণ ফ্রি ফ্রি থাকবে। থাকবে, হ্যাঁ, চার্জ ফ্রি থাকবে। আর কেউ যদি আপনার মিডিয়া চায়, মিডিয়া এসি, হুম হুম। তো এখানে মিডিয়া এসি আমাদের কাছে আছে, 52,000 টাকা প্রাইস আছে। ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতে পারবো 46,900 46,900 টাকা রাখতে দেখুন। পারবো আমরা, হ্যাঁ। জি। আর শার্পের যদি কেউ এসি চায়, শার্পের মধ্যে একটু ইনভার্টার, মেড ইন থাইল্যান্ডের, হ্যাঁ, জেটেক ইনভার্টার, এটা আমরা রাখবো হচ্ছে ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রাইস হবে 79,900। 79,900 টাকা দেখটন শার্পের দেখটন। জাপানিজ ব্র্যান্ড। ওকে। এরপর ভাইয়া ডাইকিন এসিতে বলেছিলেন 25% হ্যাঁ, ডিসকাউন্ট আমরা দিবেন। এখানে আসবো, আবার এটা শেষের দিকে একটু আমরা সারপ্রাইজ অফার শুরু রেখেছি আর কি। ওকে। তার আগে আমরা আমাদের যে অন্যান্য যে প্রোডাক্টগুলো আছে এগুলো নিয়ে কথা বলে ফেলি। তো মিডিয়ার কিন্তু আমাদের কাছে এখানে ইনভার্টার এসি আছে, দুইটা ইনভার্টার এসি। কেউ যদি দুইটা ইনভার্টার একটু কম দামে পেতে চায়, হুম হুম। লো প্রাইসে, আচ্ছা। তাহলে এটা পাবে আমাদের কাছ থেকে মাত্র 65,900 টাকা। 65,900 টাকা। আর দুই টনের নন ইনভার্টার আমাদের কাছে আছে, দেড় টনের ইনভার্টার আমাদের কাছে আছে মিডিয়ার, এটা পাবে হচ্ছে আমাদের 57,900 টাকা। এবং 57,900 10 টাকা। বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে। 10 বছরের ওয়ারেন্টি। ওয়ারেন্টি আচ্ছা। থাকবে। আর হায়ার এবং গ্রিড দুইটাতে 10 বছরের ওয়ারেন্টি। ওকে। আর এখানে আমাদের ডাইকিন নিয়ে আমরা এখন কথা বলবো, যেটা আমাদের সারপ্রাইজ ছিল যে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট। যেমন ডাইকিনের 1 টন এসিটা নন ইনভার্টার 71,900 টাকা প্রাইস। আচ্ছা। এটা 25% ফ্ল্যাট ডিসকাউন্টে আপনার আসবে হচ্ছে 53,925 টাকা। ওকে, চমৎকার প্রাইস। আর এটা হচ্ছে আপনার, এটার সাথে তো ভাইয়া ডেলিভারি, হ্যাঁ, ডেলিভারি, ফিটিংস, কভার পাইপ এগুলো ফ্রি থাকবে। ওকে। আর এখানে হচ্ছে আপনার 1.5 টন, হুম হুম। এটার দাম হচ্ছে 94,900, জাপানিজ ব্র্যান্ড। এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 71,900 টাকা। 71,900 টাকা। 25% ফ্ল্যাট ডিসকাউন্ট। 25% ফ্ল্যাট ফ্ল্যাট ডিসকাউন্ট। ডিসকাউন্ট। চমৎকার। তো আবার আমাদের ইনভার্টার আছে, আচ্ছা আচ্ছা। ডাইকিনের ইনভার্টার আছে। এটা দেখটনের দাম হচ্ছে 1,17,500 টাকা এটা প্রাইস। হুম হুম। তো এখানে আমরা 20,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি। 20,000 টাকা ফ্ল্যাট একদম ডিসকাউন্ট। 20,000 টাকা ফ্ল্যাট। ফ্ল্যাট, হ্যাঁ হ্যাঁ, এটা ওকে। 20,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি আমরা এখানে। এটা এখান থেকে 20,000 টাকা মাইনাস হয়ে যাবে। ওকে। সো এটা দেখটন। এই হচ্ছে আমাদের এয়ার কন্ডিশন কালেকশনস। আচ্ছা, তবে আজকে তো আমরা অনেকগুলো এয়ার কন্ডিশন দেখে নিলাম। এগুলো যারা অনলাইন থেকে পারচেজ করবে কিভাবে পারচেজ করবে? হ্যাঁ, এটা হচ্ছে আপনার যারা ঢাকাতে থাকেন তাদেরকে আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে। আচ্ছা। ফোন করলেই ওনার বাসায় চলে যাবে। আর হচ্ছে আমাদের ঢাকার বাইরে যারা আছেন, ওকে। বাংলাদেশের প্রতিটা জেলা শহরে আমাদের সুন্দরবনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা 10% অ্যাডভান্সের মাধ্যমে পণ্য পাঠিয়ে থাকি। আচ্ছা আচ্ছা। এবং আমাদের প্রতিটা জেলাতেই আমাদের নিজেদের লোক আছে এটা Okay. ফিটিংস করার জন্য। আর যেহেতু সব গ্লোবাল ব্র্যান্ড, এগুলো সার্ভিস সেন্টার বাংলাদেশের সব জায়গাতেই আছে। সব জায়গায় অ্যাভেলেবল। মানে আপনি যেখান থেকে কেনেন না কেন, আপনি কাস্টমার কেয়ারে ফোন করলেই আপনার বাসায় লোক চলে যাবে। ওকে। তো সার্ভিস নিয়ে আপনাকে কোনো ধরনের কনফিউশন করতে হবে না আর কি। আচ্ছা আচ্ছা। ঠিক আছে, এছাড়া আমাদের কিন্তু আপনার কার্ডে পেমেন্টের অপশন আছে। আচ্ছা তারপরে এছাড়া আমাদের সহজ কিস্তি ব্যবস্থা আছে। আচ্ছা। আচ্ছা। মানে আপনি চাইলে কোনো ধরনের জামিনদার ছাড়াই হুম হুম। আমাদের কাছ থেকে কিস্তিতে পণ্য নিতে পারবেন। এই জন্য কিন্তু আপনার কোনো গ্যারান্টার লাগবে না। আচ্ছা আচ্ছা। এবং সেটা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই সহজ কিস্তি দিয়ে থাকি। Okay, এবং এই জন্য চমৎকার। কিছু আমাদের ডকুমেন্টস লাগে, হুম। যেটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আচ্ছা, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন এবং নাম্বার দেওয়া থাকবে, ওখানে ফোন করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। জানতে পারবেন। আমাদের কিন্তু মাত্র 10% ডাউন পেমেন্ট থেকে শুরু হয়। শুরু হয়। আচ্ছা এবং আচ্ছা। সেটা কিন্তু বাকি টাকাটা কিন্তু উনি 6 মাস বা 9 মাসে দিতে পারবেন। কোনো ধরনের Okay. কিন্তু ইন্টারেস্ট লাগবে না। যেটা রেগুলার প্রাইস আছে এই প্রাইসের মধ্যেই ওনার দাম থাকবে। আচ্ছা এবং আচ্ছা। এটা কিন্তু বাংলাদেশে আর কারোর সিস্টেম নেই, শুধুমাত্র আমাদেরই আছে। জি। জি, থ্যাংক ইউ। ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা হোলসেল ইলেকট্রনিক্স থেকে কিস্তিতে পণ্য কিনতে জি। চান, অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। রাইট। আর ভালো প্রাইসে ভালো মানের প্রোডাক্ট কেনার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফিজ।